हेलो गाइस वंस अगेन गाइस आज के वीडियो किन्तु खूब इंटरेस्टिंग होते चले कारण आज के देखो साउंड के यस आज के साउंड के देखो और साउंड के देखा किन्तु इम्पॉसिबल सबाई जानी कारण दुटो कारण आछे साउंड एक होच्छे साउंडेर स्पीड खूब बेशी है 343 मीटर पर सेकेंड प्राय और ओदिके है साउंड एक्चुअली वेव तरंग तो तरंग के देखा तो इम्पॉसिबल इटा सबाई जानी किन्तु आज के साउंड के देखो साइंसेर साहाज्य निये और हाँ प्राय केन बोल्लाम 343 मीटर पर सेकेंड प्राय क्यों बोल्लाम एई कारणे बोल्लाम कारण 343 मीटर पर सेकेंड तखनई हबे एनवायरनमेंट अर्थात एटमोसफियर जदि एकदम एक्यूरेट थाके 20 डिग्री थेके 22 डिग्रीर मध्ये जदि थाके तबेई साउंडेर गति 343 मीटर पर सेकेंड होये थाके बेशी टेम्पारेचार होये गेले साउंडेर गति कमे जाए तो एटा एकटा बड़ो कारण आछे तो चलो शुरू करा जाक एबं फटाफट सेटआपटाके रेडी करा जाक एबं साइंसेर साहाज्य निये आजके आमरा एई साउंडके तोमादेरके देखाबो तो चलो शुरू करा जाक सो गाइस आमरा साउंड के देखार जोन्नो अर्थात वेव ए तरंग के देखार जोन्नो आमरा निये नेब लेजार लाइट कारण आमरा सकलेई जानी आलोर गति साउंडेर थेके अनेक बेशी 300,000 किलोमीटर सेकेंडे तो आमरा सकलेई किन्तु जानी आलोर गति खूब बेशी हय तार जोन्नो आमरा साउंड के धरार जोन्नो तो आमरा आलो के बेछे निएछि एबं लेजार लाइट यूज करब एबं फटाफट आमरा साउंड सिस्टेम के रेडी करब एबं फटाफट आमरा लेजार लाइट एबं साउंड सिस्टेम के सेटिंगस करे नेवा जाक एबं सेटिंगस करे नेवार पर तोमादेरके देखाच्छि गाइज साउंड के देखार जोन्नो आमादेर कयेकटा जिनिस सेटअप करछि एगुलो तोमरा बाड़ीतेओ करते पारबे तो आमरा एकटा लेजार लाइट यूज करछि एबं एकटा मिरर और एई छोटो एकटा भांगा मिरर यूज करछि और एकटा आछे स्पीकार अर्थात साउंड एवं आमादेर काछे रयेछे एकटा साउंड मेशिन तो एगुलो सेटअप करे नेवा जाक एवं फटाफट रेडी करार पर तोमादेरके देखाच्छि सो गाइस आमरा सकलेई जानी जे साउंड एकटा वेव हय वेव मीन्स तरंग तो आमरा सेटा आगेओ बोलेछि एबं तोमरा सकलेई जानो एटा तो आज के कि करब सेई वेवटाके धरार जोन्नो आमरा आलोके यूज करछि और वेवके जदि आमरा धरते पारि ताहले आमरा साउंडकेओ देखते पारबो तो साउंडेर बिहेवियार केमन हय तो वेवेर माध्यमे सेटा आमरा जानते पारबो तो वेवके धरा माने आमरा साउंडके धरे फेलेछि तो साउंड तार जोन्नो आमरा एखाने एकटा छोट्ट सेटआप करेछि तो आमरा एखाने एकटा लेजार पয়েন্টার ইউজ করেছি এবং সেই পয়েন্টারটা সোজা গিয়ে উপরে একটা ছোট্ট একটা মিরর লাগিয়েছি এই মিররে গিয়ে লেজার পয়েন্টারটা হিট করছে এবং হিট করে এসে মিরর থেকে সোজা ফোকাস হয়ে টেবিলে এসে পড়ছে এবং এইখানেই আমরা কিন্তু জানতে পারবো সাউন্ডটাকেও দেখতে পারবো তো এইখানে যখন হিট করে এসে যখন আমরা কোনো সাউন্ড প্লে করব তখন কিন্তু এই লেজারটি বিহেভিয়ার অর্থাৎ নড়াচড়া করবে বা যাই করুক সেটা কিন্তু সাউন্ড অর্থাৎ ওয়েভটা দেখতে পারবো আর ওয়েভ মানেই সাউন্ড তো ওয়েভ ছাড়া আমরা সাউন্ড তৈরি হয় না তো এই ওয়েভটাকে ধরতে পারলেই আমরা সাউন্ডটাকে ক্লিয়ার দেখতে পারবো তো চলো সাউন্ড প্লে করা যাক এবং গাইস একটা ইন্টারেস্টিং জিনিস করব আমরা কিন্তু 22,000 হার্জ পর্যন্ত অর্থাৎ 22,000 হার্জ পর্যন্ত আমরা সাউন্ডকে প্লে করব এবং আমরা জানি 20 থেকে 20,000 সাউন্ড মধ্যে আমরা শুনতে পারি তো আজকে দেখা যাক যে আমরা কত সাউন্ড থেকে কত সাউন্ড পর্যন্ত শুনতে পারি সেটাও প্রমাণ হবে এবং চলো শুরু করা যাক এবং 1 থেকে 22,000 হার্জ পর্যন্ত সাউন্ডকে প্লে করা যাক গাইজ আমরা এখানে 1 হার্জ সাউন্ডে কিন্তু কোনো রকম কিছু শুনতে পাচ্ছি না এবং কোনো রকম কিছু দেখতেও পাচ্ছি না তাই আমরা ঠিক করেছি এখন সাউন্ডটিকে বাড়াবো বা হার্জটিকে বাড়ানোর পর দেখা যাক কি হয় 35 হার্জে উঠে গেছি এবং তোমরা দেখতে পাচ্ছো এখানে কিন্তু একটা শেপ চেঞ্জ হচ্ছে তো এটা কিন্তু আমাদের যে সাউন্ডের ভিজিবিলিটিটা সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে তো আমি আরও হার্জকে বাড়াচ্ছি এবং তোমরা দেখো হার্জ বাড়ানোর পরে কেমন হয় তো এখন 71 হার্জে চলছে এবং আমি আরও বাড়ালাম এবং এখন 148 হার্জ তোমরা দেখো 148 হার্জে এরকম দেখা যায় আমাদের সাউন্ডকে এবং আমি আরও বেশি করছি এবং এটা আমরা প্রায় 187 তোমরা দেখো এখানে কিন্তু একটা রাউন্ড শেপ অনেকটা স্যাটার্ন গ্রহের মতন দেখা যাচ্ছে শনিগ্রহের মতন শনিগ্রহের যে বলয়টি থাকে সেই বলয়ের মতন দেখা যাচ্ছে তোমরা দেখো এবং আমি আরেকটু সামান্য বাড়াচ্ছি 210 211 212 এবং আমি কিন্তু 220 করে দিয়েছি এবং 220তে দেখো এটা কিন্তু পুরো রাউন্ড শেপ চলে এসছে গাইস তো আমি জানি না এখানে আমার ভয়েসটা কেমন আসছে কারণ এখানে খুব হাই ফ্রিকোয়েন্সির আওয়াজ বেরোচ্ছে সাউন্ড স্পিকার থেকে তার জন্য তোমরা দেখো এটা কিন্তু খুব হাই সাউন্ড বেরোচ্ছে এবং তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু স্যাটার্ন গ্রহের মতন অনেকটা শো করছে এবং আমি হার্জটাকে আরও বাড়াচ্ছি এখন 220 হার্জ তো এটা 222 এবং 223 আমি বাড়াতেই চলেছি 230
232 Hz गाइज एरकम देखा जाए आमादेर साउंड के एवं एटा किन्तु राउंड शेप वेवटा तोमरा देखते पाच्छो राउंड शेप निये निएछे गाइज आमरा एखन 237 Hz ए प्ले करछि एवं तोमादेरके देखाच्छि 237 गाइज एटा 237 Hz ए साउंडटी प्ले होच्छे एवं तोमरा देखते पाच्छो एटा किन्तु साटान ग्रहेर मतन पुरो गोल्ड गाइज एटा किन्तु गोल्ड अर्थात डिम्बाकृतिर मतन देखाच्छे एवं साटान ग्रहेर जे बलयटी थाके सेई बलयेर मतन देखाच्छे एवं गाइज आमरा हार्जटिके आरो बाड़ाच्छि 238 239 240 गाइज आमरा जतो एर हार्जके बाड़ाच्छि ततो किन्तु राउंड शेपटा बड़ो होच्छे तोमरा देखते पाच्छो एवं आमी देखाच्छि 253 Hz 253 Hz एखन प्ले होच्छे साउंड तो गाइज एरकम ही लागे आमरा जखन कोनो साउंड के जदि आमरा देखते चाई एवं आमरा एखन एटिके लाइटेर माध्यमे देखछि तार जोन्नो तोमरा किन्तु देखते पाच्छो जे आमरा किन्तु साउंड के जखन भिजिबल करी तखन किन्तु एरकम हय एवं गाइज आमरा आरो बाड़ाते चलेछि हार्ज के 266 एवं बाड़ाते चलेछि 270 81 87 89 92 एवं गाइज हार्ज किन्तु बाड़छे समाने 310 এবং গাইস আরো বাড়ছে এবং আরো বাড়াচ্ছি গাইস গাইস আমরা যখন 387 এ পৌঁছে গেছি হার্জে তো এখানে সাউন্ডটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং তোমরা দেখতে পাচ্ছ এর একটা রাউন্ড শেপ নিয়ে নিচ্ছে আস্তে আস্তে এবং গাইস এটা কিন্তু 413 তে পৌঁছে গেছে 413 এ এবং গাইস এটা কিন্তু আস্তে আস্তে একটা বিন্দুতে পরিণত হতে চলেছে এবং এখন এটার 400 আমরা 503 তে পৌঁছে গেছি 503 তে গাইস আমরা 503 তে পৌঁছে গেছি এবং 503 তে অনেকটা বিন্দুর মতন হয়ে এসেছে প্রায় তো আমরা হার্জটাকে আরো বাড়াচ্ছি গাইস এখন এটা বিন্দুতে পরিণত হয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং আমি একবারে বাড়াচ্ছি এবং গাইস এখন এটা গাইস 8182 সাউন্ড তো এটা কিন্তু খুব সূক্ষ্ম একটা বিন্দুতে পরিণত হয়েছে 8182 এবং 8182 তে সাউন্ডের বিন্দুটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে গাইস গাইস 22000 Hz এখন সাউন্ড প্লে রয়েছে তো তোমরা দেখতে পাচ্ছ এখানে 2200 তিনটে জিরো টিপল জিরো 22 পরে তো এখানে 22000 Hz সাউন্ড প্লে হয়েছে তো 22000 Hz সাউন্ড কিন্তু দেখো বিন্দুটা হালকা সরছে কিন্তু আমরা কোনো রকম সাউন্ড কিছু শুনতে পাচ্ছি না এখান থেকে তো এটাই হয় 20000 Hz এর ওপরে সাউন্ড প্লে করলে সো গাইজ আজকে ফাইনালি আমরা সায়েন্সের সাহায্য নিয়ে আজকে সাউন্ডকে দেখলাম তো সাউন্ড যেহেতু একটা ওয়েভ হয় অর্থাৎ তরঙ্গ হয় সো আজকে সেই তরঙ্গটাই আজকে তৈরি হয়েছিল এখানে ক্রিয়েট হয়েছিল এবং এই ওয়েভটাই হচ্ছে আমাদের সাউন্ড তো সাউন্ড ঠিক এরকমই দেখতে হয় আজকে আমরা সায়েন্সের সাহায্য নিয়ে লাইটের মাধ্যমে আজকে সাউন্ডকে দেখলাম তো সো চলো এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং এরপরে আরও সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করো তো দেখা হবে নেক্সট ভিডিওতে ততক্ষণের জন্য বাই বাই